Hello, assalamu alaikum. This is Roza Islam and welcome to my channel Roza's Blog. কম বেশি আমাদের ঘরের সব বাচ্চারাই কিন্তু মুরগির রোস্টটা খুবই পছন্দ করে, কিন্তু বাসায় সব উপকরণ না থাকায় মারা চটজলদি কিন্তু রেসিপিটা বানিয়ে দিতে পারে না। তাই আমি আজকে ঝটপট কিভাবে এই রোস্টটা রেডি করা যায় তাই নিয়ে হাজির হলাম। তাহলে চলুন স্টার্ট করি। প্রথমে আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ ইউজ করব এবং এটা আমি গরম তেলে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। চিকেনগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এই পিঠ ও পিঠ দোনো পিঠ ভালো করে ভেজে নেবেন। এখানে আমি রোস্টের জন্য পেঁয়াজ বাটা, পেঁয়াজ বেরেস্তা, মিষ্টি দই আর এই যে মশলাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঘরে রেডি করেছি। এটার একটা রেসিপি আমি আমার নেক্সট ভিডিওতে দিয়ে দিব। আর নিয়েছি আদা রসুন বাটা। রোস্টে ইউজ করার জন্য আমি একটা মিশ্রণ রেডি করব। মিশ্রণটি রেডি করার জন্য এখানে আমি মিষ্টি দই নিয়ে নিয়েছি। এখন এই দইটাতে আমি ইউজ করব 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া। সাধারণত রোস্ট বা কোরমা এগুলো একটু মিষ্টি হয়ে থাকে, তাই আমরা অল্প পরিমাণ শুকনা মরিচের গুঁড়া ইউজ করব। যদি আপনারা ঝাল বেশি খান তাহলে যার যার টেস্ট অনুযায়ী স্পাইসি করে নেবেন। আর ইউজ করব 2 টেবিল চামচ টমেটো সস। আমার বাচ্চা কোরমা বা রোস্ট সবই একটু মিষ্টি পছন্দ করে, তাই আমি হালকা পরিমাণ একটু চিনি দিয়ে নিব। একটি পাত্রে তেল গরম করে এলাচি, দারচিনি আর তেজপাতা দিয়ে দিব। এটা ফার্স্টে ইউজ করলে আসলে হইতেছে রান্নার ভিতরে একটা ফ্লেভার ভালো আসে, তাই এটা আগে দেওয়াটাই ভালো। মা খালারা এইভাবেই রান্না করে সারা জীবন দেখে এসেছি। এখন আমি পেঁয়াজ বাটাটা ইউজ করব। দুটি কাঁচামরিচ আর আগেই যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম এখন সেটা আমি দিয়ে দিব। যদি আপনারা ঝাল বেশি খান তাহলে 4-5টা কাঁচামরিচ ইউজ করতে পারেন, বাট আমার ছেলে বা আমার বাসার সবাই আমরা মিষ্টি পছন্দ করি, কোরমা বা রোস্ট, তাই আমি এখানে ঝাল কম দিয়েছি। এখন 2 টেবিল চামচ ঘি ইউজ করব। এর সাথে দিয়ে দিব 1 চা চামচ জিরা পাউডার আর স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব টক দইয়ের সেই মিশ্রণটি। সবগুলো মশলা এখন ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাগুলোকে আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি ইউজ করব আমার স্পেশাল সেই ঘরে বানানো রোস্টেড মশলা, যেটা ইউজে আপনি এমন একটা স্মেল পাবেন যেটা কিনা আপনাকে এই রোস্টটা বিয়ে বাড়ির টেস্ট যেটা সেটা মনে করিয়ে দিবে। রোস্টের পাউডারটা ইউজ করার পরে এটা আমি 2 থেকে 3 মিনিট ঢেকে জাল দিব, যাতে ফ্লেভারটা সম্পূর্ণ মশলার সাথে ভালো মতো মিশে যায়। অনেক সুন্দর একটা স্মেল এসেছে। এই পর্যায়ে আমি চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলোকে ভালো মতো মশলার সাথে মিক্স করে এখন আমি এটাকে ঢেকে 5 থেকে 6 মিনিটের মতো জাল দিব। এখানে আমি কোনো পরিমাণের পানি ইউজ করব না।
চিকেন থেকেই দেখেন অল্প পরিমাণ পানি উঠে এসেছে এবং এখানে তেলের পরিমাণ অনেক বেশি থাকায় আর চিকেনের পরিমাণ কম থাকায় আমি কোনো পরিমাণ পানি ইউজ করিনি। যদি আপনাদের চিকেনের পরিমাণ বেশি থাকে তাহলে অবশ্যই আপনারা হালকা কুসুম গরম পানি না হয় হালকা গরম দুধ ইউজ করবেন। বাস রেডি হয়ে গেল আমার বিয়েবাড়ি স্টাইলের চিকেন রোস্ট। আপনারা চাইলে ঘরের অল্প পরিমাণ কিছু জিনিস দিয়েই কিন্তু এইরকম একটা সুস্বাদু খাবার রেডি করে ফেলতে পারেন। দেখেন গ্রেভিটা কত সুন্দর হয়েছে, একদম বিয়েবাড়ি যেরকম হয় গ্রেভির লুকসটা কিন্তু ঠিক তেমনই এসেছে। এখানে কিন্তু কোনো পরিমাণ আমি বাদাম ইউজ করিনি। সো আমার এই রেসিপিটা যদি আপনারা ফলো করেন তাহলে অল্প কিছু পরিমাণ জিনিস দিয়েই ঘরে রেডি করে ফেলতে পারবেন সুস্বাদু এই চিকেন রোস্ট। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক এবং কমেন্টস করে যাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। থ্যাংক ইউ সো মাচ।